কিবোর্ড। তো কিবোর্ডটা আমাকে খুবই ভালো লাগছে পার্সোনালি গাইস। আমি হয়তো আপনার অবাক হবেন আমি কেন এত আনবক্স রিভিউ করতেছি। আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আসতে আমি চাচ্ছি এগুলো আপনাদেরকে শেয়ার করতে এবং আপনারা এইগুলো কম টাকার মধ্যে পারচেস করতে পারেন। সো বন্ধুরা এই কিবোর্ডের মডেল হচ্ছে 8000। আপনি একটা স্ক্রিনশট এখান থেকে তুলে নিন এবং আপনার যে কোনো লোকাল মার্কেটে দেখালে এই কিবোর্ডটা পেয়ে যাবেন। সো বন্ধুরা চলেন আমরা এখন কিবোর্ডটা সম্পর্কে জেনে নিই। সো বন্ধুরা কিবোর্ডটা একটু ছোটো আকারে, এর সাথে একটা মাউস ফ্রি পেয়ে যাবেন আপনি। হাইটটা আমাকে খুবই ভালো লাগছে। আপনি যেখানে সেখানে মানে হয়তো আপনি ল্যাপটপ নিয়ে গেলে ল্যাপটপের কিবোর্ডগুলো মানে অযথা নষ্ট করতে চাচ্ছেন না, তাহলে আপনি এই ল্যাপটপ মানে এই কিবোর্ডটা আপনি বাসেও ক্যারি করতে পারেন। সো আপনি দেখতে পাচ্ছেন আমি টাইপ করছি যে আমাকে খুবই ভালো লাগছে, মানে কিগুলো অনেক ছোটো ছোটো এবং খুবই মানে চাপাই খুব মজা লাগছে আমাকে, মানে খুব স্মুথ এবং আওয়াজও খুব কম হয়। এতে আপনার টাইপিং করতে খুব সুবিধা হয় এবং ভালো লাগে। সো বন্ধুরা আমরা এখন মাউস সম্পর্কে জানি। মাউসটাও ভালো লাগছে আমাকে, আকারে ছোটো। আপনি এখানে একটা সুইচ অপশন দেখতেছেন, এই সুইচ অপশনে ক্লিক করলে মাউসটা ওপেন হয়ে যায়। মাউসটা আপনার একটা ইউএসবি কেবলের সাহায্যে চলে। আপনার পিছনে একটা দেখতে পাচ্ছেন এই মানে কিবোর্ডটা মানে বোর্ড টাইপের, এই বোর্ড সাহায্যে আপনি কিবোর্ডটাকে স্ট্যান্ডভাবে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি স্ট্যান্ডভাবে ইউজ করতেছি। এটা সবচেয়ে ভালো লাগছে আমাকে, আপনি যেখানে সেখানে স্ট্যান্ডভাবে ইউজ করতে পারেন। এবং মাউস আর কিবোর্ড কিন্তু একসাথে ফ্রি। আমি তো বললাম আপনারা হয়তো ভাবছেন মাউসটা কম দামি হতে পারে, না মাউস আর মানে কিবোর্ড কোয়ালিটি একই, একদম একই কোয়ালিটি। ওয়ান সুইচ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক মারলে অন হয়ে যাবে সুইচটা এবং এসে লাইট জ্বলবে। এখন আপনাকে একটা ব্যাটারি ইউজ করতে হবে, আমার কাছে ব্যাটারি নাই জ্বলছে না, তাছাড়া এটা লাল লাইট জ্বলবে এবং এটি আপনার তার দিয়ে চলে না, এটা একটা ইউএসবি কেবল দেখতে পাচ্ছেন। এই ইউএসবি কেবলে সেটা আপনার যেই মানে ল্যাপটপ বা পিসির যেখানে কেবল আছে সেই কেবলে ঢুকাই দেবেন এবং এটি ইউজ করতে পারবেন। সো বন্ধুরা আমাকে মোটামুটি মানে কিবোর্ডটা খুবই ভালো লাগছে। আপনারা হয়তো যদি কম বাজেট হয় তাহলে এটা আপনার জন্য একটা বেস্ট কিবোর্ড হতে পারে। এটার প্রাইস 1200-র মধ্যে আপনি পেয়ে যাবেন। তো বন্ধু সবাইকে ধন্যবাদ, আজকের জন্য সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।